সকালের ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিন বক্সে কি দেবেন ভেবে পাচ্ছেন না? ছটপট বানিয়ে ফেলুন হাতের নাগালে থাকা উপকরণ দিয়ে সুজির উপমা। এর জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এইভাবে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। অল্প নুন আর হলুদ আমি এতে দিয়ে দিলাম। আমি শুধুমাত্র এখানে আলু নিয়েছি, তোমরা চাইলে অন্য যে কোনো সবজি তোমরা এর সাথে অ্যাড করতে পারো। আমি এখানে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে, দুটো তেজপাতা আর দুটো কারি পাতা। এবার আমি দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজগুলোকে আমি এবার একটু লাল লাল করে ভেজে নেব। অল্প হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এতে সুজিটা দিয়ে দিলাম আর সুজিটাকে আমি ভালো করে ভেজে নেব। এরকম অবস্থায় আমি এখানে অল্প বাদাম দিয়ে দিলাম আর ভেজে রাখা আলুটা এতে দিয়ে দিচ্ছি। এবার এতে সামান্য লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে আমি এটাকে কুক করে নিয়েছিলাম আর এরকম অবস্থায় আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ কুক করে নিলেই তৈরি আমাদের সুজির উপমা।